নারায়ণগঞ্জে বন্দরে একটি সিমেন্ট কারখানায় বয়লার বিস্ফোরণে ৬ জন দগ্ধ হয়েছে। তাদেরকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। ২২ নভেম্বর শনিবার সন্ধ্যা ৬:৩০টার দিকে বন্দর থানা এলাকার মদনগঞ্জের বসুন্ধরা সিমেন্ট কারখানায় এই দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হল ফেনীর নাহিদ হাসান, পাবনার কামাল হোসেন, নোয়াখালীর তাইজুল ইসলাম, জামালপুরের ফেরদৌস, কুষ্টিয়ার তোরাব আলী ও নারায়ণগঞ্জের আতিকুর রহমান। বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানান, সন্ধ্যা ৬:৩০টার দিকে কারখানায় বয়লার থেকে বিস্ফোরণ হলে পাশে থাকা ৬ জন দগ্ধ হন। তাদেরকে উদ্ধার করে বার্ন ইউনিটে নিয়ে আসা হয়েছে। ৬ জনের শরীরে 12% থেকে 40% দগ্ধ হয়েছে। এদের শ্বাসনালীতেও ক্ষতিগ্রস্ত হয়েছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, নারায়ণগঞ্জ।